আজ তোমাদেরকে বলবো কিভাবে তোমরা নয়নতারা গাছে প্রচুর ফুল পাবে। এটি হলো হাইব্রিড নয়নতারা। এর একটু কেয়ার করলেই কিন্তু গাছ ভরে ভরে ফুল দেয়। যেমন এই গাছ একদম বৃষ্টির জল পছন্দ করে না, তাই বৃষ্টির জল থেকে একে বাঁচিয়ে রাখতে হবে। দেখো এই ডালের এখান দিয়ে কি সুন্দর শিকড় বেরিয়েছে। এই ডালটাই যদি আমি কেটে মাটিতে বসিয়ে দিই সহজে চারা তৈরি হয়ে যাবে। এর ডাল থেকেও তোমরা এই বর্ষায় চারা তৈরি করে নিতে পারবে। কিভাবে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই গাছে বীজ রাখলে ফুলের সংখ্যা কমে যাবে, তাই বীজগুলো তুলে ফেলে দিতে হবে।